হ্যালো বন্ধুরা, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের কাছে। মৌরলা মাছের ঝালের রেসিপি। তো এই মৌরলা মাছের ঝাল কীভাবে বাড়িতে বানাবেন, তো আজ আমি পুরো ভিডিও আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। চলুন শুরু করা যাক। মৌরলা মাছের ঝাল করার জন্য এখানে মৌরলা মাছকে নুন হলুদ মাখিয়ে নেওয়া হয়েছে, একটা টমেটো কেটে নেওয়া হয়েছে, লবণ নেওয়া হয়েছে, 3টে পেঁয়াজ কেটে নেওয়া হয়েছে, কিছুটা পরিমাণ ধনেপাতা কেটে নেওয়া হয়েছে, আদা রসুনের পেস্ট নেওয়া হয়েছে, লাল লঙ্কার গুঁড়ো নেওয়া হয়েছে, হলুদের গুঁড়ো নেওয়া হয়েছে, জিরে মরিচের গুঁড়ো নেওয়া হয়েছে। এবার আমাদের মাছগুলো ভেজে নেওয়া হবে, তো সেই জন্য কড়াইতে সরষের তেল দিয়ে গরম করে নেওয়া হয়েছে। এবার আমাদের মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আমাদের সব মৌরলা মাছ দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালো করে ভেজে নেওয়া হবে। আমাদের মৌরলা মাছটা এক পিঠ হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেওয়া হয়েছে। তো এই পিঠটাও একটু হালকা করে ভেজে নিয়ে তুলে নেওয়া হবে। বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই চলবে। আমাদের মাছটাকে হালকা করে এপিট ওপিট ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমাদের পেঁয়াজ ভাজার জন্য কড়াইতে আর একটু সরষের তেল দেওয়া হয়ে গেছে। এবার আমাদের পেঁয়াজটা দিয়ে দেওয়া হচ্ছে। এবার আমাদের পেঁয়াজটাকে একটু ভেজে নেওয়া হবে। আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমাদের কেটে রাখা টমেটো দিয়ে দেওয়া হচ্ছে, আর লবণটা ঢেলে দেওয়া হচ্ছে। এবার এই টমেটোটাকে ভালো করে ভেজে নেওয়া হবে। টমেটোটাকেও আমাদের ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আদা রসুনের পেস্ট দেওয়া হচ্ছে, হলুদের গুঁড়ো দেওয়া হচ্ছে, লাল লঙ্কার গুঁড়ো দেওয়া হচ্ছে, জিরে মরিচের গুঁড়ো দেওয়া হচ্ছে। এবার এই মশলাটাকে ভালো করে কষে নেওয়া হবে। জল ঢালা হচ্ছে, এতে কিছুটা পরিমাণ জল ঢালা হলো। এবার এটাকে ভালো করে কষে নেওয়া হচ্ছে মশলাটাকে। আমাদের মশলাটাকে ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমাদের চুনো মাছটা ঢেলে দেওয়া হচ্ছে। আমাদের মৌরলা চুনো মাছটা ঢেলে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালো করে একটু কষে নেওয়া হচ্ছে। এবার আমাদের ধনে পাতাটা ছড়িয়ে দেওয়া হচ্ছে উপর দিয়ে। আমাদের মাছ আর ধনে পাতাটা দিয়ে একটু নেড়ে ছেড়ে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে দেওয়া হচ্ছে জল। এখানে কিছুটা পরিমাণ জল দেওয়া হলো। এবার এটাকে একটু নেড়ে ছেড়ে নামিয়ে নেওয়া হবে। আমাদের মৌরলা মাছের ঝালটা রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে নেওয়া হবে। আমাদের মৌরলা মাছের ঝালটা পুরো রেডি। তো আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ভালো থাকবেন।